এরা হচ্ছে আমার 3 কলিজা পাখি। গুড বয়, লাভ ইউ। ওর নাম অটাম। অটামকে নিয়ে খুব মিষ্টি একটি গল্প আছে, কোনো একদিন সময় করে বলবো। ইয়েস, হাই করছো তুমি, আই নো। এই হচ্ছে আমার আরেক লক্ষ্মী ছেলে রিঙ্গো, আমার হলুদিয়া পাখি। এই হচ্ছে লক্ষ্মী মেয়ে নোভা, সে খুবই স্টাইলিশ। প্রতি রাতে ঘুমানোর আগে সে নিজেকে ক্লিন করে। তবে তারা একটু দুষ্টও আছে, বিশেষ করে যেহেতু একমাত্র নারী সে একটু কর্নার্ড। কিন্তু এই দুটো হচ্ছে বয়, তারা খুব বেশি মারামারি করে। আর নোভাও কম যায় না, সুযোগ পেলেই নোভা দুইজনকে কামড়ে দেয়। এটা আমি একদমই পছন্দ করি না, তোমাদের সেই মারামারিটা, ঠিক আছে? তোমাদের কি ব্রেকফাস্ট হয়ে গেছে? খেয়েছো? গুড বয়। দেখি একটু কিছু দেখাও তো। অটাম, একটু গান শোনাও তো বাবা। ইয়েস ইয়েস। রিঙ্গো, রিঙ্গো, তুমি একটু ডান্স করো দেখি। দেখি, আমি তো পারি না গান করতে। গান করবে না? ইয়েস, ডান্স করবে আজকে রিঙ্গো। ডান্স রিঙ্গো। ওকে, ঠিক আছে। তেমন কিছু আজকে করছো না? তোমাদের আজকে মুড ভালো নেই নাকি খাওনি? কোনটা কোনটা বেবি? তুমি বাইরে আসতে চাও? তুমি বাইরে এসে যাচ্ছ? বাইরে এসে যাচ্ছে বেবিটা। কেন বাইরে এসে যাচ্ছ? হুম, ইয়েস। ঠান্ডা, ভেতরে থাকো। গুড বয়। ওকে, বাই বাই। বাই বাই বেবি। গুড বয়। তোমাদের খাঁচাটা ময়লা হয়েছে, এটা আমার ক্লিন করতে হবে। এটা অনেক বড়, আমার একজনের সাহায্য লাগবে, ঠিক আছে? আজকে আমি একা, আজকে আর ক্লিন করতে পারছি না বেবি, ঠিক আছে? ওকে ওকে ওকে, বাই বাই। গুড বয়, good girl, okay? Love you all, baby.